পালা। এত ট্রেন জার্নি করার পর আর কিছু নাই শরীরে, কিন্তু মনে এনার্জি আছে, তাই তো? হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। সঞ্চিতাস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে আবারও একবার অনেক অনেক স্বাগত। আর আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো এতক্ষণে বুঝতে পেরেই গেছেন যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নেব আমার হাওড়া থেকে পুরী যাওয়ার এক্সপিরিয়েন্সটা। চলুন, প্রথমেই তো দেখলেন লাগেজপত্র সবটা গুছিয়ে ভদ্রেশ্বর স্টেশনে মিনিট 5 অপেক্ষা করার পরেই কিন্তু আমাদের ট্রেনটা দিয়ে দিয়েছিল। আর এত লাগেজ ছিল না, সেই কারণে আর স্টেশন থেকে ভিডিও করাটা পসিবল হয়নি। সোজা এখন ট্রেনে করে হাওড়াতেও নেমে গেছি। দেখতেই পাচ্ছেন সবার হাতেই কিন্তু আমাদের একটা করে ব্যাগপত্র আছে। আর আমাদের গায়ে শীতের পোশাক দেখে তো আশা করি বুঝতেই পারছেন যে সময়টা ছিল শীতকাল। 5ই ফেব্রুয়ারি বার ছিল সেদিনকে সোমবার। আমরা সেদিনকে এখান থেকে রওনা দিয়েছিলাম আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। যাচ্ছিলাম পুরী জগন্নাথ ধাম। এটি কিন্তু আমার শ্বশুরমশাই সব থেকে প্রিয় জায়গা। প্রতি বছরও যদি ওনাকে এখানে কেউ নিয়ে যায় ঘুরতে, উনি কিন্তু একদমই আপত্তি করবে না। আপনাদের সাথে কথা বলতে বলতে হাওড়ার ওল্ড কমপ্লেক্সের থেকে এখন বেরিয়ে পালা ছিল নিউ কমপ্লেক্সের দিকে যাওয়ার। আর মাঝপথে এই চায়ের দোকানটা থেকে আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা আর আমার বরমশাই তিনজনেই চা খেয়ে নিয়েছিল। শীতের সন্ধ্যায় একটু গরম গরম চা হলে কিন্তু খুব একটা মন্দ হয় না। আর যেহেতু দুপুরবেলা থেকে বেরোনোর তাড়াহুড়োয় আমাদের তেমনভাবে কিছুই খাওয়া হয়নি সন্ধ্যেবেলায়। আর আমি যেহেতু চা একদমই খাই না, সেই কারণে কিন্তু আমি যাওয়ার সময় তাদের এই সুন্দর মুহূর্তটাকে ক্যাপচার করছিলাম। আর নিউ কমপ্লেক্সটাকে আলো দিয়ে কি সুন্দর লাগছে দেখুন। রাত্রিবেলায় যেন একটা অপরূপ সুন্দরই লাগছিল, তাই না? দেখুন, কথা বলতে বলতে এখন কিন্তু আমরা ঢুকে যাচ্ছিলাম নিউ কমপ্লেক্সের ভেতরে। আর ভেতরে গিয়েই তো প্রথমে করে নিয়েছিলাম চেকিং। আর হ্যাঁ, আমাদের ট্রেন কিন্তু ছিল রাত্রি 10টা 40, মানে পুরী এক্সপ্রেস। জানেন তো, এই ট্রেনে করে কিন্তু আমরা এর আগেও জগন্নাথ ধামে গেছি। তবে এই পুরী যাওয়ার পথে কিন্তু আজকে আমার মনটা ছিল ভীষণই খারাপ, কারণ এই প্রথমবার আমি আমার মাকে ছাড়া যাচ্ছিলাম পুরী। জানেন, এই পুরী কিন্তু আমি প্রথমবারে গেছিলাম আমার বরমশাইয়ের হাত ধরে, তবে কিন্তু সেটা ছিল বিয়ের আগে। আর আজকে যাচ্ছে বিয়ের পরে। তবে দেখুন, আমার ভালোবাসার আরও একটা মানুষ চাইনি, মানে আমার মা। আজকে মাকে ছাড়া যেতে হচ্ছে। সত্যি মেয়েরা কত তাড়াতাড়ি বড় হয়ে যায় বলুন। ছেলেরা তো বিয়ের পরেও মা বাবা ফ্যামিলি সবাইকে নিয়ে যেতে পারে, কিন্তু মেয়েদের কিন্তু চাইলেও সেই উপায়টা আর থাকে না। চলুন, কথা বলতে বলতে এসে গেছিলাম এখন মিও আমরের সামনে। দুপুরবেলার পর থেকে বেরোনোর জন্য এতটাই তাড়াহুড়ো ছিল যে সন্ধ্যেবেলা আমাদের চারজনেরই ঠিকমতো তেমনভাবে কিছুই খাওয়া দাওয়া করা হয়নি। তাই জন্য ভেতরে ঢুকে যখন এই মিও আমরের সেকশনটা দেখলাম না, মনে যেন একটা আলাদা লেভেলের আনন্দ হচ্ছিল, বিশ্বাস করুন। তাই জন্য বরমশাইয়ের কাছেও বায়না করে বসলাম যে আমাকে এখান থেকে একটু বার্গার কিনে দাও। আর দেখুন, আমাকে কিন্তু সেই মতো কিনেও দিয়েছিল। আর ও বলছিল যে বসে খাওয়ার কথা, কিন্তু খাবারটা হাতে পেয়ে মনে এতটাই আনন্দ ছিল যে দোকানের সামনে দাঁড়িয়ে কিন্তু আমি প্রথম বাইটটা নিয়ে নিয়েছিলাম। আর এখান থেকে কিন্তু আমার শ্বশুরমশাই আর বরমশাইয়ের জন্যও নিয়েছিলাম চিকেন 65। তবে আমি কিন্তু চিকেন বার্গারটাই বেশি প্রেফার করি। আর এখানে যে আমি আমার শ্বশুরমশাইয়ের সাথে কী করেছিলাম সেটা তো আশা করি আপনারা শর্টসে দেখেইছেন। আর দেখুন, ওই যে দূরে আমার শাশুড়ি মা বসে আছে, কারণ উনি নিজের জন্য খাবার কিন্তু নিজে আলাদা করে নিয়ে এসেছিলেন, জল বিস্কুট, সেটাই বসে বসে ওখানে খাচ্ছিলেন। অন্য বার হলে হয়তো ওনাকে অন্য কিছু কিনে দিলে উনি এখান থেকে খেতেন, তবে চিকেন তো উনি একদমই খান না, আপনারা সবাই জানেন। তবে আজকে যেহেতু সোমবার, উনি আমাদের সাথে বসে জল বিস্কুটটুকুও খাবেন না, সেই কারণে কিন্তু দূরে বসেছিল। আর খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা অনেকক্ষণ স্টেশনে বসেছিলাম, কারণ শ্বশুরমশাইয়ের তাড়াতে আমরা কিন্তু ট্রেনের টাইমের বেশ অনেকক্ষণ আগেই স্টেশনে পৌঁছে গেছিলাম। ফাইনালি যখন 10টা 40-এ 23 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা দিল, মনে একটা আলাদা লেভেলের এক্সাইটমেন্ট হচ্ছিল। আর ট্রেনটা ঢোকার পরে প্রথমে তো প্রচুর ভিড় ছিল। বেশ অনেকক্ষণ বাইরেটাই ওয়েট করার পরে ট্রেনে উঠেই প্রথমে ফোন করেছিলাম জানেন তো মাকে, কারণ মা এত টেনশন করছিল, কারণ মাও তো এই প্রথমবার আমাকে এতটা দূরে কোথাও ছাড়লো নিজেকে ছাড়া। আর আমারও এতটা মন খারাপ লাগছিল, বিশ্বাস করুন। ভাবছিলাম যদি মাটাকে নিয়ে যেতে পারতাম কতটাই না আনন্দ হতো। শুধুই যে টেনশন করছিল তা কিন্তু নয়, ট্রেনে যাতে আমাদের খেতে কোনো অসুবিধা না হয়, তিনি কিন্তু আবার তার জামাইয়ের পছন্দ মতো কষা কষা করে ড্রাই চিলি চিকেনও পাঠিয়ে দিয়েছিল। আর তার সাথে কিন্তু আমার শাশুড়ি মেনেছিলেন রুটি, তার সাথে ছিল পনিরের তরকারি, কষা করে আলুর দম, সেটাও কিন্তু ছিল নিরামিষ, জানেন তো। আর শীতকাল বললাম না, ছিল কিন্তু তার সাথে গরম গরম কড়াইশুটির কচুরি। হ্যাঁ, একটু নেতিয়ে গেছিলো যেহেতু ট্রেনটা ছিল অনেকটাই লেটে, মানে রাতের দিকে। আর খেতেও আমাদের না অনেকটাই লেট হয়েছিল, যেহেতু ট্রেনটা ছিল 10টা 40-এ। আর সেদিনকে আমাদের খেতে খেতে বেজে গেছিলো প্রায় 11:30। আর খাওয়া দাওয়াটা সমস্ত কমপ্লিট করে কিন্তু একটু শুতে না শুতে সে যা ভয়ঙ্কর কাণ্ড ঘটেছিল আপনাদের সাথে তো শর্টসে শেয়ার করেইছিলাম। আবারও বলে রাখি, আসলে জানেন তো ট্রেনে আমি একদমই ঘুমোতে পারি না, সেই কারণে কিন্তু এবারে প্ল্যান করে দুটো মুভি দেখার জন্য নিয়ে গেছিলাম। তবে রাত তখন 1টা কি 1:30, পাশের কেবিন থেকে ভয়ঙ্কর চিৎকার করে একজন ট্রেন থেকে ঝাঁপ দিতে যাচ্ছে। ভাবুন তো কি দুর্ঘটনাটা নাই সেদিনকে ঘটে যেত, তার ফ্যামিলির সাথে কি ঝামেলা অশান্তি হয়েছে, এখন ট্রেন থেকে আত্মহত্যা করবে নাকি ঝাঁপ দিয়ে। অবশেষে
টিটি এসে সেই ঝামেলা সামলাতে তারপরে আমরা বগির সবাই একটু শান্তি পাই। মানে সেদিনকে সারা রাতই বলতে পারেন আমাদের বগিতে যারা যারা ছিল প্রায় কেউই ঘুমাননি, মানে এত ঝামেলা অশান্তি সেদিনকে রাত্রিবেলা হচ্ছিল, কারণ ওনাকে তো ট্রেনের দরজার সামনে থেকে সারা রাতই সরানো যাচ্ছিল না। অবশেষে টিটি এসে সামলাতে বিষয়টা আমরাও একটু নিশ্চিন্ত হই আর কি। কিন্তু শ্বশুরমশাইকে যখন ঘুম থেকে জাগিয়েছিলাম তখন কি ওনাকে একটু না জ্বালিয়ে শান্তিতে শুতে দিতে পারি আপনারাই বলুন তো? আর তখনই মনে পড়লো বাড়ি থেকে আনা কোল্ড ড্রিঙ্কসটাও আমাদের খাওয়া হয়নি রাত্রিবেলা, তখনই আর কি সেটাকেও সাবার করে দিয়েছিলাম। আর দেখুন কথা বলতে বলতে কিন্তু আমরা ট্রেন থেকে নেমেও পড়েছিলাম। ফাইনালি এখন নেমে পড়েছিলাম পুরী স্টেশনে। তাহলে সবাই মিলে একবার বলে উঠি জয় জগন্নাথ। ওই যে দেখুন সামনে যাচ্ছিল শ্বশুর শাশুড়ি, আর দেখুন সামনে কিন্তু আরও একজনা মিষ্টি কাপেল যাচ্ছিল। ভালোবাসা যে বয়স হয়ে গেলেও কমে না, এনাদেরকে দেখে কিন্তু আবারও একবার সেটা প্রমাণিত হলো। আর স্টেশনের বাইরে বেরিয়ে কিন্তু আমরা একটা টোটো বুক করে নিয়েছিলাম। আর এখানে কিন্তু একটু বার্গেনিং না করলে একেবারে গলা কেটে দাম নিয়ে নেবে, কারণ ওনারা কিন্তু ট্যুরিস্ট দেখলে এত বেশি করে দাম বলে। আর যেহেতু শ্বশুরমশাই আর বরমশাই আর শাশুড়ি মায়ের এর আগে অনেকবার এসছেন পুরীতে, তাই জন্য কিন্তু ওনাদের অভিজ্ঞতা অনেকটাই আছে। আর আমার কিন্তু এটা নেই সেকেন্ডবার পুরী আসা, প্রথমবার পুরী আসার কোনো ভিডিও তো আমার কাছে নেই, তবে আছে অনেক সুন্দর সুন্দর স্মৃতি। তার সাথে কিন্তু এইবারে স্মৃতিটাও অ্যাড হলো, বরমশাইয়ের সাথে বিয়ের পর প্রথমবার পুরী গেছি বলে কথা, একটু তো আলাদা হবেই বলুন। আর জানেন তো গাড়িটা যত সামনের দিকে আগাচ্ছিল একটা সমুদ্রের গম গম শব্দ মনের যেন এক কোনায় একটা আলাদাই জায়গা করে নিচ্ছিল। আজকে তাহলে আসি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।